আসল নাম শামিমা আক্তার, সবাই আদর করে ডাকতেন শাম্মি বলে, আর সে নামেই দেশজোড়া খ্যাতি। ঝিলমিল ঝিলমিল করছে রাত, মেহেদি রাঙা হলো হাত, প্রতিদিনই দুয়ারেতে আসে রে বারাত। স্বাধীনতার এক বছর আগে 1970 সালে প্রথম বেতারে নজরুলের গান গেয়ে আত্মপ্রকাশ। 10 বছর পর 1980 সালে অশিক্ষিত সিনেমায় ঢাকা শহর আয়েশা আমার পরাণ জোড়ায়ছে গিয়ে সকলের পরাণে জায়গা করলেন। প্রথম গানে বাজিমাত, সারা দেশের মানুষের মুখে মুখে এই গান। এরপর জনপ্রিয়তায় স্থায়ী করেছে ওই রাত ডাকে ও চাঁদ ডাকে, বউ হবনার মতো কালজয়ী গান। সুরের ভেলায় ভাসতে ভাসতে এক সময় দেহে বাসা বেঁধেছিল মরণ ব্যাধি ক্যান্সার। মরণ এই ব্যাধি থামিয়ে দেয় শিল্পী শাম্মি আক্তারের গানের সাধনা। গেল 6 বছর ছিলেন লোকচক্ষুর আড়ালে, মঙ্গলবার সে আড়াল শেষে চলে গেলেন জীবনের ওপারে। তিনি আড়ালে চলে গেলেও মানুষ তার গানকে কখনো আড়াল করেনি। দেহান্তরিত হলেও আরো বহুদিন তার কণ্ঠে শুনবে ভালোবাসার মানুষের সাথে ঘর বাঁধতে না পারার আক্ষেপ। বুলবুল আহমেদ জয়, 71, ঢাকা।